হ্যালো গাইস, ওয়েলকাম মাই ইউটিউব চ্যানেল। আর আজকে আমরা যাচ্ছি একটা নতুন জায়গায়, আর সেটা হচ্ছে মায়াপুর। আর আমি আছি এখন আমার শ্বশুরবাড়ি কালীনগরে। সেখান থেকে হয়তো 1.5 ঘন্টা লাগবে। আর বাইরে গিয়ে একটা টোটো বা অটো করে নেবো, 20-30 টাকা যা নেবে। তা তোমরা সাথে থাকো। এই হচ্ছে মাই ওয়াইফ শতরূপা, আর এই হচ্ছে আমার মামি। তো ফাইনালি টোটো করে নিয়েছি, এখন আমরা আছি টোটোয়। তা এখান থেকে হয়তো 1.5 ঘন্টা লাগবে। তা আমার সঙ্গে আছে আমার ওয়াইফ, আমার মামি আছে, আর এই একটা আমার ছোটো ভাই, আর এই একটা ভাই, আর এই হচ্ছে আমার মেয়ে। তা এখন আমরা আছি চাপাহাটিতে। এখান থেকে যাব নবদ্বীপ ঘাট, তারপরে মায়াপুর, বেশি দূর না। তারপর তো ফাইনালি চলে এসেছি নবদ্বীপ ঘাট। আর এই হচ্ছে নবদ্বীপ ঘাট। নবদ্বীপ ঘাট থেকে 5 টাকা করে ভাড়া এক একজনের। তা এই ঘাট পার হয়ে দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছ ওই যে মায়াপুরের ইস্কন মন্দিরের মাথাটা দেখা যাচ্ছে। আর এই হচ্ছে গঙ্গা নদী। এখানে দুটি মিলনস্থল আছে, দুটি আলাদা আলাদা হয়েই থাকে। আর এখানের থেকে মানে দুটি জল মিক্স হয় না, কেউ কারোর সঙ্গে মিক্স হয় না। আর এটা যাচ্ছে মায়াপুর ঘাট। তোমরা জলঙ্গি, আচ্ছা এই দিকটা হচ্ছে জলঙ্গি আর এই দিকটা হচ্ছে গঙ্গা। তা দুটো কোনো সময় মানে পরস্পর মিক্স হয় না, আলাদা আলাদাই থাকে। দেখা যায় English. So we are just crossing the Ganga river to take around the Ganga and all over the Mayapur. So right now we are crossing Ganga, so we can see the divided of the Jalangi Dham and the Gangama. So if you come sometime in Mayapur, so you will see a very thin line and you will find out the difference between Jalangi and Ganga, and across there's a very huge, like Navadvip is a kind of Navadvip is nine island, one of the most important island like Mayapur. So you can see the view of Mayapur from a long distance. So it's very eye-catching, and most of the foreigners all over the world people come here, visit here and take darshan, and it's our duty to all the Bengalis to make it an attachment to all the Hindus family. Please, I humbly request all the Hindus family, all with their friends, children, ma, grandma, grandpa, please all come to Mayapur and take darshan and revive yourself with energetic and with energy and Lord Chaitanya mercy. So my brother will tell you more things. আর চলো দেখা হচ্ছে মায়াপুরে গিয়ে। তো ফাইনালি নেমে পড়েছি মায়াপুরে। তো এখান থেকে হয়তো 5-10 টাকা হয়তো টোটো ভাড়া লাগবে। আর আজকে ভীষণ মেঘ করেছে, মানে আমাদের আসাটা একটু লেট হয়ে গিয়েছে। আর
সময় আসা দরকার ছিল, আমাদের আস্তে আস্তে 4টে বেজে গিয়েছিল। আর ভীষণ মেঘ করেছে, বিদ্যুৎ চমকাচ্ছে। তা দেখা যাক কী হয়। এই হচ্ছে রাস্তা। এখানটাতে সবাই স্নান টান সব কিছুই করে। আর এই যে মায়াপুর ঘাটে উঠেই যে একটা ছোট্ট মন্দির, মানে এটা ঘাটে ছোট্ট করে করা আছে একটা মন্দির। এখানটাতে মায়াপুর থেকে টোটো ফোটো সব কিছু আসে। এর আগেও একবার এসেছিলাম, কিন্তু তখন একটু আলাদা রকম ছিল, অনেক চেঞ্জ হয়ে গেছে। এসেছিলাম আমি মোটামুটি 5 থেকে 8 বছর আগে এসেছিলাম। 8 বছরের মোটামুটি, 5 বছর ভুল বললাম। তা তখন মায়াপুরের যে ইস্কন মন্দিরটা তখন বান ছিল। তা এখনও মোটামুটি 1 বছর লাগবে ওটা চালু হতে। তা মন টানলো, আর কাছেই আমার শ্বশুরবাড়ি, তার জন্য আরও চলে আসলাম। আর এই হচ্ছে বাস স্ট্যান্ড। এখান থেকে মানে সব রকমই বাস পাওয়া যায়, কাটোয়া, বর্ধমান, রানাঘাট, মানে সব রকম বাস এখানে পাওয়া যায়। এখানটাতে বহু জায়গা থেকে লোক আসে, আর মানে এতই লোক আছে এখানটাতে। সব থেকে এখানে এসে আনন্দ করতে গেলে আসতে হবে চৈত্র মাসের টাইমে। তখন মানে যে শুক্ল একাদশীতে যে অনুষ্ঠানটা হয় তার মজাটা নিতে গেলে তখন আসতে হবে। বাকি এমনি প্রত্যেক দিনে নিত্য নতুন প্রত্যেক দিন মানুষ তো আসেই। হোটেল আছে, তুমি এসে 600-700 টাকার মধ্যে তুমি পেয়ে যাবে, বেশি না। এটা হচ্ছে যে শ্রী জগন্নাথ মন্দির, পুজো অর্চনা চলছে। এটা হচ্ছে রাধা শ্যাম সুন্দর মন্দির। সামনে একটা বজরং বালির বড় মূর্তি করা আছে। আর এরকম অজস্র মন্দির আছে ছোট ছোট। এই হচ্ছে শ্রীকৃষ্ণ আর মাতা রাধারানী একসঙ্গে আছে। ফটো তোলা নিষেধ, তাও আমি বাইরে থেকে দেখাচ্ছি। এখানে লেখাই আছে ফটো তোলা নিষিদ্ধ। এগুলো সব মানে ছোট ছোট হোটেল সব। আপনি চাইলে 500-700 টাকার মধ্যে থেকে যেতে পারবেন একদিন। আর আসার চেষ্টা করবেন, খুব সুন্দর জায়গা। আমরা মনে করলেও আসতে পারি না, কিন্তু আসার জন্য প্রবল ইচ্ছা শক্তি থাকলে সব জায়গাতেই যাওয়া সম্ভব। চেষ্টা করবেন, কারণ আমাদের নদীয়াতেই তো, কিন্তু আমরা পশ্চিমবাংলা ছেড়ে বাইরে বহুত জায়গা দেখে আসি, কিন্তু নিজের জায়গা। তা গাইজ, তা আমাদের এমনই মানে লেট হয়ে গেছে, চরম বৃষ্টি চালু হয়ে গিয়েছে। তা আমাদের আসাটা গলত হয়ে গিয়েছে। তা আমাদের আরেকটু আগে আসতে হতো, না সকালে আসতে হতো। এখন ঝড় বৃষ্টির টাইম তো, এই বিকালের দিকে ঝড় বৃষ্টিটা হয়। দেখতেই পাচ্ছি পুরো মেঘে কালো হয়ে গিয়েছে পুরো। আর আমাদের সামনে একজন বসে আছে, পড়েন মানে এখানেই ধর্ম পালন করে নিয়েছে। আর ছোট ছোট সব মানে খাওয়ার নাস্তার প্রচুর হোটেল আছে। বন্ধ করতে সাইডে ধরো।
এটা হচ্ছে তীর্থরাজ গেস্ট হাউস। তো গাইস আজকে আমাদের মানে লাকটা এমনই খারাপ ছিল, আজকে দেখতেই পাচ্ছ পুরো ভিজে গেছি। আর আমাদের আশা গলত হয়ে গিয়েছে, এই কারণেই আমরা ভেবেছিলাম হয়তো কাছেই তো তাড়াতাড়ি যাবো চলে আসবো। তা নবদ্বীপ ঘাট পার হতে না হতে এমন বৃষ্টি চালু হয়ে গেল, আমাদের মানে আর কোনো আমরা কোনো টাইমই পাইনি। তাই দেখো সব বৃষ্টিতে এখনও বৃষ্টি পড়ছে, পুরা বৃষ্টি জমে গেছে মন্দিরের যত সাইডে না, সব বৃষ্টি জমে গেছে। তা কিচ্ছু করার নেই, ঘুরে যেতে হবে এখন। তা আপনাদের সামনে আমি তুলে ধরতে পারলাম না ভিডিওটা ভালো করে, ভালো ভালো যে প্লেসগুলো আমি তুলে ধরতে পারলাম না। তা ভিডিওটা এখান থেকে শেষ করব, পরে অন্য সময় চেষ্টা করব ভালো করে তুলে ধরার।